হাই গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। esho.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে আমরা যেটা শিখবো যে হচ্ছে আমরা যে জুম ট্রানজিশন ইফেক্টটা আছে, সেই জুম ট্রানজিশন ইফেক্টটা আমরা কীভাবে অ্যাড করবো এবং কোথায় পাবো সেই জুম ট্রানজিশন ইফেক্টটা। তো এটা নিয়ে আমরা আলোচনা করবো এবং আমরা জুম ট্রানজিশনের সাথে সাউন্ড ইফেক্ট অ্যাড সহকারে আমরা আজকে শিখবো। তো যাই হোক, আমরা মূলত আগে আমি এখানে দেখেন কিছু সিম্পল ভিডিও ইম্পোর্ট করে রাখছি। তো এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। আপনারা প্রথমেই ভিডিওটা শুরু হওয়ার আগে একটা ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন যেখানে জুমের সাথে সাথে একটা সাউন্ড ইফেক্ট হয়। তো সেই সাউন্ড ইফেক্টটি আমরা মূলত আজকে অ্যাড করব। তো এখানে আমি মূলত 4টা ভিডিও আছে, আর এখানে ফিল্মোরা থেকে আমাদের কিছু ফ্রি ভিডিও ক্লিপ দেওয়া হয়। এখানে দেখেন বাম পাশে সিম্পল ভিডিও আছে, এখানে ক্লিক করলে আমাদের কিছু ফ্রি ভিডিও ক্লিপ পেয়ে যাবো। তো এখান থেকে আমি 2-3টা ভিডিও ক্লিপ নিব। তো আমি এখানে প্রজেক্ট মিডিয়াতে চলে গেলাম, যেগুলো আমি নিয়ে আসছিলাম। তো এখান থেকে আমি জাস্ট এটাতে একটু নিচে ডাউন করে দিলাম। তারপর হচ্ছে 3টা ভিডিও একসাথে আমি এখানে অ্যাড করে দিব। ওকে, 3টা ভিডিও আমি একসাথে করে দিলাম। এখন আমি এটাকে একটু যে টাইমলাইনটা আছে, টাইমলাইনটাকে আমি একটু জুম আউট করে নিলাম। জুম আউট করার পরে 3টা ভিডিও একসাথে আমি টাইমলাইনে এনে অ্যাড করে দিলাম। ঠিক আছে, 4টা ভিডিও আছে। তো 4টা ভিডিওকে আমি এখানে অ্যাড করে দিলাম। তো এখন আমি যে ভিডিওগুলো আছে, কিছু কিছু ভিডিওর ক্লিপে কিন্তু সাউন্ড ইফেক্ট আছে। তো এই সাউন্ড ইফেক্টগুলো আমরা জাস্ট এখান থেকে মিউট করে দিব। এটাকে আমি মিউট করে দিলাম, তারপর এটাকে আমি মিউট করে দিলাম। 3টাকে মানে 4টা ভিডিওটাকেই আমি এখানে মিউট করে দিলাম। আচ্ছা, এটাতে সাউন্ড নাই, যে কারণে এটাকে মিউট হচ্ছে না। আচ্ছা, এখান থেকে ওইটাকে আমি মিউট করে দিলাম। তো 4টা ভিডিও আমাদের মিউট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদের সাউন্ড ইফেক্ট। তো 4টা ভিডিও হবে না, আরও ভিডিও লাগবে। তো এখানে আমাদের টোটালি 3টা ভিডিও নিব। এই ফার্স্ট যে 3টা ভিডিও আছে, তো এই 3টা ভিডিও আমি মাঝখানে করে করে বসিয়ে দিব। মানে এক একটার পর একসাথে সিরিয়াল হয়ে বসালে কিন্তু হবে না, ঠিক আছে। তো এই জন্য আমি আলাদা করে বসিয়ে দিলাম। তো একটু এখন জুম আউট করে দেখি যে ঠিক আছে কিনা। তো এখন হচ্ছে আমাদের ট্রানজেকশন যে ইফেক্টগুলো, সেগুলো আমরা এখানে এনে বসাবো। আমাদের যে ট্রানজেকশন ইফেক্টগুলো আছে, জুম ট্রানজেকশন, জুম আউট ট্রানজেকশন, এগুলো আমরা ইফেক্ট ইউজ করবো। তো এখানে ট্রানজেকশনে গেলাম। তো এখানে দেখতেছেন যে 2টা ট্রানজেকশন ইফেক্ট আছে। একটা হচ্ছে ওয়ার্প জুম 3, আর একটা নিচে একটু যাই, নিচে গিয়ে দেখি ওয়ার্প জুম 6। তো এই 2টা ট্রানজেকশনকে আমরা জাস্ট জুম আউট, জুম ইন, জুম আউট, জুম ইন, এই 2টার কাজ হচ্ছে এরকম। যেমন আমি এখানে জাস্ট রিভিউ দেখার জন্য এখানে ডাবল ক্লিক করলাম। দেখেন এটা হচ্ছে জুম ইন, তারপর এটা হচ্ছে জুম আউট। ঠিক আছে, তো আমরা ফার্স্ট জুম ইনটা দিয়ে শুরু করব। প্রত্যেকটা ভিডিও ট্রানজেকশনটা আমরা এখানে লিখে দিয়ে দিব। তো যেহেতু এখানে দ্বিতীয় ভিডিওটা হচ্ছে ছোট, এই দ্বিতীয় ভিডিওটার জন্য আমাদের এখানে একটু ট্রানজেকশনটাকে ছোট করে দিতে হবে। মাঝ বরাবর নিয়ে আসলে বসে দিলাম। তো এখানে একটা জিনিস দেখেন, মাঝখানে যে ভিডিওটা আছে এটা কিন্তু অনেক ছোট। তো এইটার মধ্যে আমি ট্রানজিশন ইফেক্টটা দিয়েছি, পুরো ভিডিওটাকে ট্রানজিশন ইফেক্ট কভার করে নিয়েছে। তো এর জন্য আমাকে ট্রানজিশনটাকে আরেকটু ছোটো করতে হবে। তো এটাকে আমি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে এখানে দেখেন ডিউরেশন যত আছে এটাকে আমি এখান থেকে এক করে দিব। এখান থেকে এটাকে আমি এক করে দিলাম। এখন দেখেন ভিডিওটা ঠিক আছে। তো এটাকে এখন ওকে দিয়ে দিলাম। তো ওকে দেওয়ার পরে এখানে আমার কি করতে হবে, এখন যেহেতু এটা জুম আউট ছিল, এখন হচ্ছে আমাদের জুম ইন, মানে এক একটা করে আমাদের ম্যাচ করে প্রথমে এখানে আমি এটা অ্যাড করে দিলাম। এখান থেকে একটু দেখে এটা ঠিক আছে কিনা। ওকে, তো পারফেক্টলি হয়ে গেছে। আচ্ছা, তো এখন হচ্ছে আমাদের এখানে যে ট্রানজিশন, এখানেও লাগিয়ে দিই। আমি প্রত্যেকটা যাতে ট্রানজিশন ইফেক্ট লাগিয়ে নিই, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো এখানে আমি একটু জুম আউট করে নিই। ওকে ওকে ওকে, ডান। ওকে, তো এখন হচ্ছে আমাদের ভিডিওগুলো একটু দেখি রিভিউ কেমন হয়েছে, জাস্ট প্লে থেকে দেখি। ওকে, জুম ইন হয়েছে। এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে না? ওকে, যাই হোক, তো আমি ভিডিওটাকে একটু ছোটো করে দিই। ছোট করে দিলাম জাস্ট আপনাদের দেখানোর জন্য। এত বড় ভিডিও তো এটা তো আমি কোনো শর্ট ফিল্ম বানাইতেছি না যে এত বড় ভিডিও লাগবে। আচ্ছা, যাই হোক, এখান থেকে অনেকটা ছোটো করে নিলাম। দেন এখানে আরেকটা ভিডিও আছে বড় ভিডিও, এটাকে আমি এখান থেকে ছোটো করে নিলাম, মাঝখান থেকে অর্ধেকটা নাই করে দিলাম। ওকে, ক্লিক নাও, ডিলেট। আচ্ছা, তো এখন লাস্টের ভিডিওটা মোটামুটি ঠিক আছে, চলে। যাই হোক, এখন হচ্ছে আমাদের টোটাল আগে দেখি ভিডিওটা কত সেকেন্ডের হয়েছে। ও মাই গড, 1 মিনিট হয়ে গেছে। এত বড় ভিডিও আমার লাগবে না, আমি জাস্ট ছোটো করে দিই, আরও ছোটো লাগবে আমার। এত ভিডিও বড় লাগবে না। এখান থেকে আমি এটাকে আরও ছোটো করে দিলাম। ওকে, এখন কত সেকেন্ডের হয়েছে দেখে নিই। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা যদি এইভাবে করতে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনারা এর চেয়ে আরও ভালো করতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে সাউন্ড ইফেক্টের সবগুলো দেখাচ্ছি। অনেক জায়গায় আছে যে আপনার সাউন্ড ইফেক্ট কিনে নিতে হয়, বাট এখান থেকে আপনার সাউন্ড ইফেক্ট কিছু কিনে নিতে হবে না। তো এটাকে আমি এখান থেকে আরেকটু ডিলিট করে দিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ওকে ওকে, ডান। ওকে, ডান।
আচ্ছা, তো এখন হচ্ছে আমাদের সাউন্ড ইফেক্টগুলো বসাইতে হবে আগে, দেন পরে হচ্ছে আমরা একটা মিউজিক বসিয়ে দেখবো। ফিল্মোরা থেকে ফ্রি মিউজিক অনেক পাওয়া যায়। তো সাউন্ড ইফেক্ট বসানোর জন্য কিন্তু আমাদের যে জুম ইন জুম আউটের যে একটা সাউন্ড ইফেক্ট আছে, এটা কিন্তু আমরা ফিল্মোরাতে আছে, বাট ওটার সাথে ম্যাচ হবে না, মানে যে ট্রানজিশনটা আছে এটার সাথে মিলিয়ে কিন্তু সাউন্ড ইফেক্টটা আমরা পাবো না, কানের মধ্যে আমাদের ওরকমভাবে আসবে না। তো এখানে আমি এক্সট্রা একটা ইউটিউব থেকে ডাউনলোড করে রাখছি। তো এটা জাস্ট আপনারা যেমন গুগলে ইউটিউবে আসবেন, ইউটিউবে ট্রানজিশন সাউন্ড ইফেক্ট নো কপিরাইট লিখে সার্চ করলে এখানে অনেক শত শত হাজারো সাউন্ড ইফেক্ট চলে আসবে। আপনাদের যেটা ভালো লাগে সেটা শুনে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে কী করলাম, এগুলো সাউন্ড ইফেক্ট মানে টোটালি সব ট্রানজিশন এখানে অ্যাড করে দিলাম। তো এখন আমি হচ্ছে এই সাউন্ড ইফেক্টটাকে প্রত্যেকটাতে অ্যাড করে দিব। তো এখানে হচ্ছে যেটা আছে এটা হচ্ছে ভিডিও। তো এই ভিডিওটাকে আমি এখান থেকে সরিয়ে দেবো। তো ভিডিওটাকে সরানোর জন্য এটাকে জাস্ট কী করব, আমি এখান থেকে টেনে এটাকে সরিয়ে দেবো, ঠিক আছে। এটাকে আমি এখান থেকে টেনে সরিয়ে দিলাম। তো এখন আমাদের জাস্ট ট্রানজিশনটা চলে আসছে। ওকেই, তো এখান থেকে এখন দেখেন আমাদের যে ট্রানজিশনটা আছে এটা আমরা এখান থেকে এটাকে করে নিলাম। তো এখন হচ্ছে ওকে, এই বরাবর যে ট্রানজিশনটা দেখতেছেন এই বরাবর আছে। তো এটা করার জন্য আমাদের জাস্ট এটাকে ফাস্ট করে দিতে হবে, অথবা না করে দিলেও চলবে। আমি এখানে ফার্স্ট থেকে একটু ভিডিওটাকে প্লে করে দেখি যে সাউন্ড ইফেক্ট এটার সাথে ম্যাচ আছে কি না। ওকে, মোটামুটি সাউন্ড ইফেক্টটা ঠিক আছে পারফেক্টলি, তাহলে এটাকে ফাস্ট না করলেও চলে। জাস্ট আমাদের একটু সাউন্ডটাকে যে ইফেক্টটা আছে এটাকে একটু জাস্ট সাউন্ডটা বাড়িয়ে দিতে হবে। আমি এটাকে ডাবল ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আমার এখানে যে অডিওটা আছে এই অডিওতে আমি যাব। অডিওতে যাওয়ার পরে এখানে অনেকটা ফুল বাড়িয়ে দিয়েছিলাম। আচ্ছা যাক, এখানে আমি 0 দিয়ে দিলাম, জিরোতে আই মিন +0 -0 না, এখানে ওকে দিয়ে দিলাম। তো ওকে দেওয়ার পর এখানে জাস্ট আমার এখন আমি আবার দেখি যদি ঠিক হয় তাহলে প্রত্যেকটাতে এইভাবে দিব, পারফেক্ট আছে। তো আমি এখন এটাকে এখান থেকে কপি করে নিয়ে প্রত্যেকটা ভিডিওর উপরে বসিয়ে দিলাম। তো এখানে এইভাবে বসাবেন না, যেহেতু নিচে আমাদের একটা ভিডিও আছে, তো এই ভিডিওটাকে আমাদের আগে লক করে নিতে হবে। নিচে যে ভিডিওগুলো আছে লক করার জন্য এখানে দেখেন বাম পাশে একটি লকার অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন, তাহলে এটা লক হয়ে গেছে। কী হবে না হলে এই ট্রানজিশনের উপর আপনি ভিডিওটা কপি করে পেস্ট করতে যাবেন, তাহলে কিন্তু কী হবে, এই নিচের ভিডিও কাট হয়ে অটো এখানে পেস্ট হয়ে যাবে। তো এখানে আমি এটাকে পেস্ট করে দিলাম, কপি করে নিয়ে Ctrl+C এবং Ctrl+B, ঠিক আছে, Ctrl+B। তো এটাকে আমি নিলাম। তো এখানে যে ট্রানজিশন ইফেক্টটা দেখতেছি নিচে, এটা কিন্তু আমরা ভিডিওটা ছোটো ক্লিপ হওয়ার কারণে আমরা ভিডিওটাকে মানে ট্রানজিশন ইফেক্টটাকে ছোটো করে দিয়েছিলাম। তো এই জন্য আমরা এই ট্রানজিশন ইফেক্টটাকে এখান থেকে আমরা যে ফার্স্ট যে গিয়ার আইকনটা আছে এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে জাস্ট এখান থেকে স্লো না, ফাস্ট 2x করে দিব। ওকে, ফাস্ট 2x হয়ে গেছে। এখন থেকে একটু টেস্ট করে, ওকে, মোটামুটি পুরোপুরি পারফেক্টলি ঠিক আছে। তো এখানে আরেকটা বসাইতে হবে। তো এই ট্রানজিশন ইফেক্টটাকে আমি একটু ছোটো করে নিই। ওকেই, তো ছোটো করে নেওয়ার পরে এখানে আমি এটাকে বসিয়ে দিব। এটাকে আগে একটু কাট করে নিই। কাট করে নিয়ে এখানে দুইটা অনেক ভিডিও ক্লিপ ছোটো দেখে এখানে দুইটা একসাথে হয়ে গেছে। আচ্ছা, তো এখানে আমি এটাকে বসিয়ে দিলাম। এখন বাকিগুলোর মধ্যে আমার এটা বসিয়ে দিতে হবে। তো এটাকে আমি একটু জুম আউট করে নিলাম। আর পিসিটা জানি না কেন একটু স্লো কাজ করতেছে, বাট যে রেকর্ড সহকারে আমি আপনাদের এডিট করে দেখাইতেছি দেখে। তো এইভাবে আপনি প্রত্যেকটা ট্রানজিশন ইফেক্টের উপরে এটা বসিয়ে দেবেন। তো এখান থেকে যেহেতু ট্রানজিশনটা কাজে লাগবে এটাকে আমি এখান থেকে কেটে দিলাম। তো এখান থেকে এটাকে আমি ডিলিট করে দিলাম। ওকে, তো এখন এই ট্রানজিশনের উপরে আমার টোটাল কয়েকটা ট্রানজিশন হয়েছে। এগুলো প্রতিটা ট্রানজিশনে আমি বরাবরভাবে একটা কাজ করবেন আপনারা সবসময় কিন্তু তাড়াহুড়োর মধ্যে কখনো কাজ করবেন না যখন সাউন্ড ইফেক্টের কাজ করবেন, কারণ সাউন্ড ইফেক্ট কিন্তু একটু এদিক সেদিক হয়ে গেলে কিন্তু আপনাদের ট্রানজিশন বা যে কোনো জিনিসের সাউন্ড ইফেক্ট কিন্তু শুনতে ভালো লাগবে না, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে আপনারা একটু ভেবে চিন্তে ভালো করে কাজ করবেন, যাতে ফাস্ট কাজ করতে পারেন, অথবা ফাস্ট কাজ করতে পারলেও একটু মনোযোগ দিয়ে কাজ করবেন, যাতে আপনাদের ভিডিওগুলো খারাপ না হয়। যে ট্রানজিশন ইফেক্টগুলো আপনারা অ্যাড করবেন সেগুলো যাতে খারাপ না হয়। তো এটা আবার একটু বেশি বড় হয়ে গেছে, এখান থেকে আমি এটাকে কাট করে দিলাম। ওকে, কাট, ডিলেট। ওকে, তো লাস্ট আরেকটা ট্রানজিশন আছে, এটার মধ্যে আমি অ্যাড করে দিলাম এখান থেকে। ওকে, বরাবর। তো এখন হচ্ছে আমাদের সব কিছু হয়ে গেছে, ডান। তো এখন আমরা একটু ভিডিওটাকে প্রথম থেকে দেখে যে সব কিছু ঠিক আছে কিনা। তো এখান থেকে আমি এটাকে প্লে করলাম। ওকে, ওকে, পুরোপুরি পারফেক্টলি হয়েছে। আমার জানি না ভিডিওর মধ্যে কেমন হবে, একটু কাটচিট হয়েছে। ওকে, পারফেক্টলি। ওকে, তো এখান থেকে আমি একটু ভিডিওটাকে কেটে দিই, কারণ এখান থেকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আমি চাই না, আমি জাস্ট আপনাদের ট্রানজিশন দেখাচ্ছি, এই জন্য ভিডিওটা বড় হয়ে যাচ্ছে দেখে আমি কাটতে দিতেছি। বলে আপনারা এরকম করেন না, জাস্ট আমি আপনাদের দেখানোর সাথে এবং দেখানো যাতে আপনারা বুঝতে পারেন তাড়াতাড়ি, এই জন্য আমি মূলত ভিডিওগুলোকে কেটে ছোট করে দিচ্ছি। ওকে, ওকে, ডান। তো এখন ট্রানজিশন ইফেক্টটা এখানে হয়ে গেছে। তো আমি এখানে যে ক্লিপগুলো একটু বড় আছে এগুলো আমি ছোট করে দিই।
ছোটো করে দিয়ে দেন আপনাদেরকে দেখে, না হলে আপনারা বুঝতে পারবেন না। তো এখন হচ্ছে আমাদের শুধু ট্রানজিশন ইফেক্টের সাউন্ড শুনলে তো আমাদের কাছে ভালো লাগবে না, তো এটাকে একটু আমাদের কী করতে হবে, বড় করে দিতে হবে। তো এটা লাস্টেরটা অনেক বড় আছে, এটা না হলে চলবে, তো এটাকে আমি এখান থেকে ছোটো করে একটু কেটে দিলাম। ওকে, তো এখন হচ্ছে আমাদের মিউজিক কোথায় পাবো, এখানে দেখেন ফিল্মোরা এক্সে অডিও উপরে যে অপশানটা আছে, এখানে আসার পরে উপরে ইনক্লুডেডে চলে যাবেন। এখানে যাওয়ার পরে অনেকগুলো মিউজিক আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আমার একটা রক মিউজিক ভালো লাগছিল, যেটার সাথে পুরোপুরি পারফেক্ট কই গেল, ইয়াং ব্রাইট, আচ্ছা। তো এখানে আমি কোনো মিউজিকই খুঁজে পেতেছি না, কেন জানি। আপনারা এখানে আসলে মিউজিক পাবেন অবশ্যই, এরকম না যে পাবেন না। ওকে, এখানে আমার ফিল্মটা আপডেট দেওয়ার জন্য বলতেছে, যার কোনো আমি এখানে কোনো মিউজিকই পাইতেছি না। এটা দেখি কেমন। এই মিউজিকটা হইলেও চলে, এমন না যে চলবো না, এই মিউজিকটা হইলেও চলে। তো এখানে যাই না, এগুলো কেন আসতেছে না। আচ্ছা যাই হোক, এগুলো এখন দেখার প্রয়োজন নেই আমাদের, যেটা আসছে জাস্ট আমি আপনাদেরকে এক্সাম্পল দেখানোর সাথে আপনারা একটা এমন মিউজিক দিবেন যেটা আপনার সাথে মানে মিউজিকটার সাথে ভালো মানাবে। তো এখান থেকে আমি মিউজিকটাকে অ্যাড করে দিলাম, অ্যাড করে দিয়ে এটা অনেকটা বড় হয়ে গেছে, মিউজিকটা এত বড় মিউজিক লাগবে না, আমি এটাকে অর্ধেকে কেটে দিলাম, কারণ আমার বিট জায়গাগুলো যেগুলো আছে ওগুলোতেই লাগবে। এখান থেকে এটাকে আমি কেটে দিলাম, কেটে দিয়ে জাস্ট মিউজিকটাকে ফার্স্ট থেকে এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে এখান থেকে এটাকে আমি কেটে দিলাম, আমার ভিডিওটা যতটুকু আছে, তো এটাকে আমি কেটে দিয়ে এখানে জাস্ট এনে দিলাম। তো এখন হচ্ছে আমাদের ভিডিওটা আরও সুন্দর লাগার জন্য আমি জাস্ট এখানে সিনেমেটিক ইফেক্ট এনে নিব। তো আমি এখানে ইফেক্টে চলে গেলাম, তো যে সিনেমেটিক ইফেক্টটা আছে এটাকে আমি নিচে টেনে নিয়ে আসলাম, টাইম দেন একেবারে সবার উপরে দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত টেনে দিলাম বরাবর। তো এখানে দেওয়ার পর হচ্ছে এখন আমার ভিডিওটা আমি একটু দেখি যে কেমন লাগতেছে ভিডিওটাকে। আমার পিসিতে দেখি একটু আটকে আসতে না। যাই হোক, তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবং নেক্সট আপনারা কোন ভিডিও চান, ফিল্মোরা সম্পর্কে আর কী জানতে চান সেগুলো আপনারা কমেন্টে জানাতে পারেন। বাট আমি একটা মানে লিস্ট রেডি করে রাখছি যে আপনাদের কী দেখাবো স্টেপ বাই স্টেপ, যাতে আপনারা দ্রুত শিখতে পারেন। তো আজকের সাউন্ড ইফেক্ট সহকারে আপনারা যে ভিডিওটা ক্রিয়েট করছি, এটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে এবং যদি আপনারা এখান থেকে শিখতে পারেন আসলে, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নেক্সট আর ফিল্মোরা নিয়ে অনেক ভিডিও আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।